যখন একা ছিলাম তখন খুব থাকতে ইচ্ছে করছিল। যখন তোমাকে পেলাম তখন খুব নিরুদ্দেশ হয়ে যেতে ইচ্ছে করলো। কিছুদিনের জন্য নিরুদ্দেশ হয়ে গেলাম। তুমি থেকে গেলে ঠিক সেখানটায় একটা বৃক্ষ হয়ে। তোমাকে দেখার পর মনে হলো অপেক্ষাও এত সুন্দর হতে পারে। যখন নিঃসঙ্গ ছিলাম তখনই আঁকড়ে ধরেই থাকতে ইচ্ছে করছিল। যখন কিছু না কিছু পেলাম তখন নিঃসঙ্গ হওয়ার ভয়টা আমাকে বেশ কাবু করে তুলল। চোখ বুজে ঘুমোতে না ঘুমোতেই চোখ খুলে দেখতে পেলাম আমার নিঃসঙ্গ হওয়ার মতন আর কিছুই নেই। যখন শূন্য ছিলাম তখন পূর্ণতার ভয় পেতাম। শূন্যতার জলে ভাসি ভাসি করেই আমার বেলা ফুরালো। ভাসতে পারিনি এতকাল। আর যখন ভেসে উঠলাম তখন পেলাম অন্ধকার। অন্ধকার পেয়ে মনে হলো আধারে আর হারানোর কোনো ভয় থাকে না। যখন নিরুপায় ছিলাম তখন সঞ্চয় করার মতন আশা ছিল না। আর যখন সঞ্চয় করতে শুরু করলাম তখনই হলো খরচের পসরা। একটু একটু করে সবকিছু খরচ হয়ে গেল। নিজের জমানো স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, প্রেম, মায়া সব খরচ হয়ে যাওয়ার পর আমি নিজেই হয়ে উঠলাম দেউলিয়া। তারপর ধীরে ধীরে বুঝতে শুরু করলাম শূন্য মানুষও শূন্যতা আঁকড়ে ধরে রাখার স্বপ্ন দেখে। আর আমি তোমার দেওয়া বেদনাগুলো আঁকড়ে ধরে রাখতে না পারার ভয়ে কোনোদিন আর প্রেমে পড়িব। ভালোবাসিনি কাউকে। কারোর দিকে হাত বাড়াতে ইচ্ছে হলেই গুটিয়ে আনতাম। কারোর পথে পা বাড়াতে ইচ্ছে হলে ফিরিয়ে আনতাম। কৃপণতার খোলসে নিজেকে আটকে রাখতাম। কাউকে বুঝতে দেইনি আমার ভেতর যে একটা আকাশ সমান হৃদয় আছে, সমুদ্র সমান মন আছে, খোলা মাঠের সমান আছে একটা উর্বর বুক। চলে যাওয়া মানুষের স্মৃতি নিয়েও যে একটা জীবন কাটিয়ে দেওয়া যায়, খুব ভালো থাকা না গেলেও যে দিনক্ষণ মাস অনায়াসে পার করা যায়। আমি চাইতাম আমাকে দেখে এটা অন্তত কেউ শিখুক, বুঝুক। সবশেষে চাইতাম তোমার মতোই কেউ না কেউ বলুক আমি অন্তত সব হারিয়েও না হারানো এক গোপন ব্যথার লুকোনো শামুক।